আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা যখন বাইক নিয়ে বের হই তো বাইক ব্রেক করার সময় একটা আওয়াজ হয়। বিশেষ করে এটা যদি আমরা রাতে বাইক রেখে সকালে বাইকটা নিয়ে বের হই তো তখন ব্রেক করার ফলে একটা আওয়াজ আসে। তো এই আওয়াজটা কেন হয় এবং এই আওয়াজের সমাধান কি, আজকে আমি এই বিষয়টা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। প্রথমে বলা যায় ব্রেক করার ফলে আওয়াজ হওয়ার কারণটা কি। এর কারণটা হচ্ছে আমরা যখন সারাদিন বাইক রাইড করে বাসায় রেখে দিই তো তখন যে ব্রেক প্যাডগুলো আছে আমাদের, সেটা ডিস্ক ব্রেকের প্যাড হতে পারে বা ড্রাম ব্রেকের যে প্যাড আছে সেগুলোতেও হতে পারে। এইগুলোতে ধুলাবালি জমে যায়। আর এই ধুলাবালি জমে যাওয়ার ফলে আমরা যখন বাইকটা সারাদিন রাইড করে রেখে দিই, এগুলো যখন বাতাসের মধ্যে এই ইটা আরও একটু বালিটা একটু খড়খড়ে টাইপের হয়ে যায় বা ধুলা যেটা থাকে, তো সেটা আমরা যখন সকালে ব্রেক করি তখন কিন্তু একটা কিসকিস করে আওয়াজ হয়। আর তাছাড়া এটা অন্য সময়ও হতে পারে, দিনের বেলাও হতে পারে, যে কোনো সময়ও হতে পারে ধুলাবালির কারণে, ময়লা যদি ব্রেক প্যাডে যদি ময়লা লেগে যায়। মোট কথা ময়লা আটকে যাওয়ার কারণেই এই ব্রেক করার ফলে ব্রেক থেকে একটা কিসকিস আওয়াজ আসে। আর এই আওয়াজটা আবার যদি আমরা কিছুক্ষণ রাইড করি তারপরে এটা আওয়াজটা থাকে না। তো এখন এটার সমাধান কি? অ্যাকচুয়ালি এটা কোনো সমাধান নেই। এর সমাধান আপনি ব্রেক প্যাড পরিষ্কার করবেন, কিন্তু বাইক রাইড করলে আবার এটা ময়লাই হবে। তো সেই ক্ষেত্রে এই আওয়াজটাকে রিমুভ করার বা আওয়াজটাকে বন্ধ করার কোনো বুদ্ধি নেই, এটিকে আপনাকে মেনে নিতে হবে। আর এটা কোনো ক্ষতি হতে পারে? কোনো ক্ষতি করবে না। এটা আপনার স্বাভাবিক একটা আওয়াজ। এই আওয়াজটা হয়তো আমরা অনেকেই ভয় পাই যে আসলে এই আওয়াজের আমার বাইকের অন্য কোনো কারণ হচ্ছে কিনা, বা মানে আমরা এটা বুঝতে পারি না প্রথম অবস্থায়, ভয় পেয়ে যাই। তো আমি বলবো এটা ভয় পাওয়ার কিছু না। এই বিষয়টা আপনি দিনেই বাইক রাইড করবেন। এই ছোট্ট ভিডিওতে আমি আপনাদেরকে কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করছি। তো আশা করি এই ইনফরমেশনটুকু আপনাদের ভালো লাগবে। আর অনেকেরই হয়তো বা জানা আছে, তো যাদের জানা নেই তাদের জন্য বিষয়টা ক্লিয়ার হয়ে গেল। আর এইরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন, আমাকে লাইক কমেন্ট এবং শেয়ার করে আমার সাথে থাকবেন। আর কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।